লেকের ছোট একটা লেক, ওপাশে একটা ওই যে ওপাশে একটা আছে, ছোট বাড়ি আছে, চারপাশে লেকের চারপাশটা দেখুন কি সুন্দর ফুলের বাগান আছে, চারপাশ ছোট্ট লেক, ছোট্ট লেক। আমি লেকের ধারে ঘুরে বেড়াচ্ছি, চিকে লেকের পাশে ঘুরে বেড়াচ্ছি, তাই ঘুরছি। ওয়েদারটা খুবই খারাপ ছিল, এখন একটু রোদ উঠেছে, কিন্তু তবু ওয়েদার খুব একটা ভালো নেই, ওয়েদার খারাপ। ঘুরছি লেকের ধারে, বাই।